পঙ্কজ বণিকের জন্ম 1979 সালে ত্রিপুরার বিশালগড় মহকুমায়। পড়াশোনা এমবিবি কলেজ থেকে ইংরেজি ভাষায় অনার্স নিয়ে স্নাতক এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর। পেশায় শিক্ষক। তার প্রকাশিত কাব্যগ্রন্থগুলি হল পাখি না বৃক্ষ হব, নিষাদ হাওয়ায় মৌ বৃক্ষ, ধান কুড়োতে আসে চাঁদ। 2016 সালে তার মুকুটে যুক্ত হয়েছে শান্তিসুধা সাহিত্য সম্মানের পালক। অনন্ত ফুল। চারিদিকে অজস্র শুকনো আইভি লতার পাতা পড়ে আছে। মাথার উপর চিমনিযুক্ত একটি ঘর দাঁড়িয়ে আছে তার মাঝে। কেউ নেই। ধুধু রঙের একটি শীতঋতু কোনোভাবেই সেই বাড়িকে ছেড়ে যেতে চাইছে না। নড়বড়ে এক হলুদ লাঠিতে ভর করে আমি সেই ঘরে ঢুকে গেলাম। মুহূর্তে তার স্বয়ংক্রিয় দরজা বন্ধ হয়ে গেল। আমাকে বসতে দেওয়া হলো গর্জন কাঠের তৈরি 1000 বছরের পুরনো চেয়ারে। পা দুটো অসাড় হয়ে আসছে, পায়ের পাতা গালাবিদ্ধ হয়ে আসছে। আমি চেঁচালাম, জোরে চেঁচালাম। সে চিৎকার শোনার কেউ তো নেই। ভুলে গেলাম কেন এসেছি এই বাড়িতে। হাওয়ায় মিশে মিশে কেউ অদৃশ্য বলে যাচ্ছে, আমি দেরি করে ফেলেছি, অনেক দেরি করে ফেলেছি, আমার আর ফেরা হবে না। বিকল ফায়ারপ্লেসের চিমনি দিয়ে আমার হাহাকার বেরিয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে রক্তচাপ। অনন্ত ফুলের কথা ভাবছি, আমি প্রেমলতার কথা ভাবছি, তোমার কথা ভাবছি দু চোখ বুঝে। আমি যে আর পৃথিবীর ছল দেখতে পাবো না ভেবেছি, আমাকে সেই বাড়ি থেকে ফিরিয়ে এনেছে তোমার নোনাধরা দেওয়ালের অনন্তলতার ফুলটি। হেমন্ত। সংক্ষিপ্ত হেমন্ত রেখে গেলাম একটি মোমের কাছে। গলে মিশে যাবার আগে দেখব এই তো চাঁদের অশ্রু। দাবানল ক্ষত বনে কুয়াশা নেমে আসে গভীর রাতে। ভোর ভোর আলোয় দীর্ঘকায় যে লোকটি খালি পায়ে হেঁটে যাবে মাঠের দিকে, তারই নাম শুশ্রূষা। একটু ছোঁয়া পেতে তার প্রতিটি পুরুষ মনে জেগে ওঠে সুজাতা। আমাদের পুরো গ্রাম হয়ে ওঠে বুদ্ধের মুখ। মাঠে ঝরে পড়া ধান কুড়োতে আসে চাঁদ। ত্রিফলা। মন আমার হরিদেকে কুড়োয় যে অভয়ারণ্যে, সেখানে কোনো দুপুর নেই। বৃক্ষের ছায়া ভাগ করে নেয় সকাল ও বিকেল। মন আমার আমলকি কুড়োয় যে বনে, সেখানে ব্যাঘ্রছাপ ডিঙিয়ে মৃগেরা মায়ামুখী। পাশের হ্রদে জল কেমন মিষ্টি মিষ্টি, বাতাসে ছড়িয়ে পড়ে অম্ল অম্ল গন্ধ। মন আমার বয়রা কুড়োয় যে শ্মশানে, তারই পাশে একটি তালপাতা গ্রাম। বয়রার বীজ ভেঙে খেতে খেতে আবিষ্কার করে ফেলি গ্রামের সকল দেবতা, দুঃখ সুখ মিশিয়ে রাখা জলের কমণ্ডলু। এই 3 মন পেরিয়ে এসে দেখি ভাদরের খরদুপুরে তীব্র রোদে মা শুকোচ্ছে হরিতকি, আমলকি ও বয়রা একই কুলায়। ধুনকর। পুরো শীত ঋতুকে ধুনে দিতে শীতের আগেই চলে আসে ধুনকর। আমাদের আত্মার ভেতর বেজে ওঠে বিনাশম যন্ত্রটি। যে শব্দের হৃদয়ে মোচাক ঘনীভূত হয়, জেগে ওঠে তুষারাবৃত মেরু প্রদেশ গ্রামে গ্রামে। ছড়িয়ে পড়ে তুষারতু ঘরে ঘরে, উঠোনে মাঠে। গ্রামে অচিন ধুনকরের আগমনে শিমুল বৃক্ষের প্রজননে গতি এসে যায়। জ্যোৎস্না এসে ফিরে আর যায় না, থেকে যায় নরম কার্পাসের বুকে। অবাক রোদে ধুনকর যখন ধুনতে থাকেন, কিছু জ্যোৎস্না উড়ে যেতে থাকে ফিনফিনে পেঁজা তুলুরাশি থেকে। সেই জ্যোৎস্নার পেছন পেছন ঘুরে আমাদের সকলের বালক বয়স কবেই যে কেটে গেছে। সূর্যাস্তের পর লেপের কাছে ফিরে আসাই ছিল শীতের একমাত্র সত্য। লেপের রুমে সেই ধুনকরকে
আজও মিশরের জাদুকর বলে মনে হয়। হারমোনিয়াম। একটি গানের ভেতর হারমোনিয়ামের দুঃখ সেরে যায়। সুরের ভেতর যে জলপ্রপাতটি জেগে ওঠে, সুরকার তাতে আগেই সেরে নেন স্নান। গায়ক অনেক দূর থেকেই যেন থাকেন এই ভেবে, এ তো সুরদেবীর কেশরাশি, মহিমাময়, তাকে ছুতে বারণ। এই অনুপম দ্বন্দ্ব থেকে রিডের চাবিগুচ্ছ সাদা কালো দুই দলে বিভক্ত হয়ে পড়ে। গান ও সুর একটি পলেস্তারাহীন জীর্ণ প্রাচীরের দুদিকে অপেক্ষমান। গায়ক ও সুরকার দুজনেই হারমোনিয়ামের শব্দ ভেঙে কান ব্রাহ্ম ভরে। ভ্রমণ কাহিনী। ভ্রমণ কাহিনীর মতো সেজে ওঠে শীতকাল। গোটা পাহাড় শুয়ে থাকে লেপের নিচে। কুয়াশা মাখা সূর্য ওঠে মধ্য দুপুরে। ব্রহ্মফুল ফুটতে থাকে পাহাড়ের ঢালু জুড়ে। পশমহীন ভেড়ার পাল ঘুরে বেড়ায় তিউতি, চেয়ে থাকে পর্যটকদের রঙিন সোয়েটারের দিকে। ভ্রমণ কাহিনীতে অযাচিত এসে প্রবেশ করে উল কারখানার ব্যবস্থাপক। উলের প্রচারে পর্যটকদের মনোযোগ করে আকর্ষণ। ভেড়াদের কোনো বিবরণ নেই সেখানে, তারা নীরবে কুয়াশা ভেজা ঘাস খেতে থাকে। ভেড়াদের ঘাস খাওয়ার শব্দ ভ্রমণ কাহিনীর পৃষ্ঠা উল্টালে টের পাওয়া যায়। একসময় পাহাড় থেকে শীত নেমে যায়, দিন শেষে যেমন ভেড়ার পাল। পত্রমোচন শেষে সবুজ হয়ে ওঠে সমতল। শীতের উল্লেখ আর থাকে না কোথাও। সকল ভ্রমণ কাহিনী চিররৌদ্র করুজ্জ্বল। ভেড়াদের দুঃখ শুধু চাপা কুয়াশা হয়ে ভেসে বেড়ায়। খই। শ্মশান যাত্রায় ছিটিয়ে থাকে যে খই, সেগুলো মৃত্যুর দিকের ফুল। যে খই জন্মের পর দুয়ারে ছিটিয়ে থাকে, সেগুলো ভুলের দিকে যাওয়া মহুয়া ফল। বছরের শেষ দিকে যে খই ছাতু হয়ে ছড়ায়, তারা শত্রুর দিকের ফুল। বিবাহের দিকে যে খই ছিটিয়ে থাকে, সেসব এক অফুরন্ত সাদা রিল সুদূর ঘনিষ্ঠজন, যা শুধু বেঁধে যায়, বেঁধেই যায়। এই সকল দৃশ্যে আমরা রাশি রাশি খই উঠতে দেখি, কেবল হাতগুলো দেখি না যারা খই ছিটয়। ছবি। ছুটির দিনে তোলা চা বাগানের ছবিগুলো এই সংক্ষিপ্ত জীবনের সুস্মৃতি হয়ে রইল। কোনো এক পরন্ত বিকেলে কথাগুলো তোমাকে বলছিলাম। ছবির সেই আমিও নেই, তুমিও নেই। চায়ের কচি পাতার মতো সবুজ রঙও নেই জীবনে। সম্প্রতি চায়ের বাগান ফুঁড়ে চলে গেছে রেল লাইন। রেল ব্রিজের উপর দাঁড়িয়ে রেলের আসা যাওয়া দেখতে যত না ভালো লাগে, তার চেয়ে বেশি সূর্যাস্তের দৃশ্য। আমাদের ছবিগুলোতে কখনো রোদ পরে আসে না। বোঝা যায় হাসির উজ্জ্বলতার সঙ্গে চা পাতার সবুজের একটা গূঢ় প্রতিযোগিতা চলছিল। পৃথিবীর সকল অশুভ থেকে দূরে মানুষের বসবাস যদি হতো এমন সবুজের স্পর্শে, এই চা বাগানকে সংক্ষিপ্ত জীবনের উপসর্গ বলা যেত নির্দ্বিধায়। বারান্দায় বসে কথাগুলো বলছিলাম তোমাকে। আমাদের চা পান পর্ব প্রায় শেষ। শূন্য কাপে নেমে আসছে ঝিমধরা সন্ধ্যা। হাতে হাত রেখে আমরা দুজন এই সন্ধ্যা পেরিয়ে চলে যাব আরেক নতুন চা বাগানের দিকে, যেখানে রাতের বেলা সূর্য ওঠে। রূপ। এই যে ভাসমান শাপলা দেখছো, আসলে তা বিষের অনুকরণ। এই যে স্থিরতা জলের, উতলা ঢেউয়ের অন্ধ অনুরণন। এই যে পাড়ের বৃক্ষে শূন্য ডালপালা, পাখিদের বিরহের প্রতিফলন। এই উপলব্ধি অবধি পৌঁছতে সন্ধ্যা হলো। রাতের জলাশয় নিজ রূপ ধারণ করে বুঝিয়ে দিল প্রকাশ্য রোদে কত কারিগরি ছিল। ভালোবাসা মায়ারণ্য। ধ্যানমগ্ন নীরবতার জন্য কিছু বল্মিক প্রয়োজন।
কুয়াশা জমে জমে পাথর হওয়া অব্দি প্রয়োজন শতাব্দী ধৈর্য। এই নীরবতা ও ধৈর্য একটি ভালোবাসার নিখুঁত উপাচার। সে পথে হাঁটা হলো না তোমার, আমাকেও পিছুতে হলো। গভীর অরণ্যে বেড়ে ওঠে ঠিক সেই ভালোবাসা, দিনে দিনে বেড়ে ওঠে বর্মিক স্তূপ পাতার স্বরচিত ছায়ায়। ভেতরে মহাকাব্য তার কালি নিয়ে বসে থাকে, ধুয়ে দেবে তোমার চোখের রজন। সহজ সরল করে তোমাকে পেতে চাইছি বলে নিজে কতদূর সরল ও ঋজু হলাম তা বোঝাবো কি করে। চেয়ে দেখি অরণ্য জুড়ে অচিনে কাঠুরিয়া এসে উপস্থিত। সোজা সরল বৃক্ষটি কাটা পড়ে সবার আগে। উজাড় হয় বন, ভালোবাসাও নিঃস্ব করে যায়। হৃদয়ে আমার সৎ কাঠুরিয়া বসে থাকে নিস্পৃহ, সোনার উপর বদলে ভালোবাসাকে যে নিজ লৌহ কোঠারের মতো লালন করে চলে। এইরকম ভালোবাসার অরণ্য লাগোয়া এক গভীর জলাশয়ে থাকে। প্রণয়ের পথে হাঁটছে যে কাঠুরিয়া, তার হাত থেকে কুঠার ফসকে চলে যাবেই। জল দেবতা রচনা করে রাখেন এমন মায়া অরণ্য। মৌবৃক্ষ। যে গাছের কল্পনা আছে সে গাছে মৌমাছি বাসা বাঁধে। মধুচাকের পরিণতিকামী শাখা ময়ের গুনগুন গনে। মানুষের জাহাজ থেকে দূরে কোথায় এই বৃক্ষ রসের উপন্যাস। রসলোভে মধুলোভে আমি হলাম নিভৃতে চোরানি স্বাদ। ভেতরে যার ছিল না রস, বহু চরিত্রের অপমিশ্রণে এক গুধুলি। স্তব্ধতা ধার করে গলায় নিয়েছি মানতের শিকারী মাদুলি। গোপনে গোপনে আমার সেই পাহারা টের পেয়েছিল কি বৃক্ষ। মোহন তারক মাথায় ফুটে ওঠে দিনে দিনে পরাগ লক্ষ্য। অথই চাকের এক রাতে এক আটি ঘরে আগুন দি বৃক্ষতলে। মৌসাপের পরিণামে ডুবি মোমগলা হ্রদে, খড় ভাসে মহাশূন্যে। চক্রান্ত। যে পথে বাড়ি ফিরি সে অন্ধকারে পাতা অসংখ্য হারিকাঠ। চৌদিকে ফাঁসুরে জলাশয় থেকে জলপান করে রাত্রি নক্ষত্রকে ভুল পরিচালনা করে। গ্রামের সব বহন করে সারা রাত, পেছনে অলৌকিক মিথেন। লণ্ঠনও নিভে যায় ধার করা জ্বালানির যন্ত্রণায়। মামুদের অশ্বকুরের আওয়াজে যেসব ফাঁসুরের জন্ম, শতগ্রাম হত্যার পর তারা আগুনবিহীন চিতা জ্বালায় অন্ধকারে। ওই চিতায় দুহাত সেকে করড়াকা মিটিয়ে ফেলি সেসব স্বপ্ন, যে স্বপ্ন কপালে বলি রেখা ফেলে। মিথেনের হাওয়ায় কারা রাত ভোরে জ্বালিয়ে রাখে বাতি, অমারত স্খলন। মাথা দেবার আগে হাড়ি কাটে কেন আমাদের পা দুটো চলে যায়। কাদের চক্রান্তে এত সব গ্রাম পদবিহীন আজ। চিত্রায়িত পথ ও মা। আমার দেওয়ালের কোনো এক চিত্রে চিত্রায়িত ছিল বহু ক্রুশ পথ। আর কেউই একথা জানত না কোনোদিন। পরে ভেবেছি কবিদের দৃষ্টি আসলে ওই রকমই। বাড়ির কোণে অকেজো বাঁশঝাড়, বহু ধুলোবালির সহবাস পাওয়া নারকেল বেতের ঝাঁটা, উঠোনের সাদা হাসি। ভাবি এসব কখনোই আমার কবিতার বিষয়বস্তু হতে পারে না। হাসপাতালের নোংরা বেডে রোগের সাথে জুঝতে জুঝতে মায়েরও মনে হয়েছিল দেওয়ালে চিত্রায়িত ওই কয়েক ক্রুশ পথ। কাকে কলসি বয়ে এভাবে যদি উপভোগ করা যেত জল ও জীবনের রহস্যকে। মা এখন তার পরিচিত বেডে শেষ চিত্রের কথাই ভাবেন বোধহয়। মায়ের কাছে গেলেই বুঝি অভিজ্ঞতার কুলুঙ্গি হতে খসে পড়ে বিষণ্ণ ছবিগুচ্ছ। সন্ধেবেলার বাঁশঝাড়ের অন্ধকার ঝুঁকে পড়ে সেই সব চিত্রে। এখানে মা আমার চেয়েও বেশি দার্শনিক। ক্রমে জেনেছি মায়েরও জানা ছিল ওই বহু ক্রুশ পথ। মাই কেবল আমার সকল কবিতা ছাপিয়ে গিয়েছিল। স্নান। এত স্নানেও ভেতরের মানুষটা ডুব দিল না কখনো। নিশি পাওয়া বাতাসে ঘিরে থাকে গৃহ। এতদিনে স্বপ্নস্তূপ হতে বেরিয়ে যায় নীল রশ্মি। উদ্বাহু ফেনার ভেতর হাতড়ায় দু চোখ। চারদিক 10 কোণ প্রত্যাখ্যাত হয় জল কর্তৃক। এ প্রেম আমার নেই কোনো প্রমাণের ভোজপাতা লিপি। এত বর্ষণেও ভেজে না আকাশ, আতরের শিশিও আমাকে অস্পৃশ্য করে রাখে।
পাখি না বৃক্ষ হব। যেসব অভ্যেস আমরা ভুলে যাই শীতে, খুব শীঘ্র তাকে আবার চাঙ্গা করতে চলে আসে চৈত্র। যেভাবে চলে আসে শীর্ণ নদী, গঙ্গা স্নান ও অষ্টমী তিথির মেলা। মাঠের ঘাসেরা বহুদিন পরে দেখে এত পাদমিলন ও মায়াবী ধুলু। হাজার বিকেল জড়ো হয় এই মাঠে পসরার ভিড়ে। যাকে আজ ব্যতিক্রমী বলে দেখি, সে এক দোকানি হাত পাকা এনেছে বহু ঘুরে সেই সব বৃক্ষ হতে যারা কোনোদিন রোদে বেচেনি। শীতের আমেজে আমাদের হাত যেসব অভ্যেস ভুলে যায়, তার মধ্যে অন্যতম এই হাত পাখার সঞ্চালন। দোকানি পুরো শীত কাবার করে সেই সব তালবৃক্ষ খুঁজতে গিয়ে এইসব কথার ঘোর কাটতেই যে মেয়েটিকে দেখি হরেক পাখা কিনছে, তার ঠোঁট ছিল আহত পুনু পাখির শুশ্রূষার আয়ুর্বেদ। পুনর্জন্মে বিশ্বাসী লোকটি পাখি হবে আশায় মেয়েটির দুচোখ ভালো করে পরখ করে রাখে। আর মেলায় এসে আমিও এক নতুন অভ্যেসে আক্রান্ত হই। এই যে পরজন্মে কি হব, পাখি না তালবৃক্ষ, ভেবে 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 এমন একটি কলহমুখর মাঠ জিয়ে রাখি বুকে গোপনে বহুদিন। ভেষজ বিদ্যা। আমাদের অসুস্থ বোধে প্রবেশ করুক ভেষজ বিদ্যা। দুরূহ ক্ষতে হাত রাখুক চবন। এত উইডিবির বন পেরিয়ে কোথায় আমাদের ঠিকানা? সিংকোনা বৃক্ষের পাশে সহস্র মশক গায়ে আমরা দাঁড়িয়ে। রাজপথে প্রতিটি মানুষের হাতে অলৌকিক রোদ তুলে দিচ্ছে সূর্য। ফেস্টুন পতাকা ফেলে কোথায় পালাবে নাগরিক? উই মাটিতে ঢেকে যাচ্ছে সবার হাতের তালু। কোথায় সুকন্যা? কণ্টক রাখো আরেকবার চবনের চোখে। কত নদী এক হলে। শরীরের নিচে রেখে গেছে নৌকো, রাখুনি জল। জলের খোঁজে চাতকাজ কোথায় রাখে প্রেম? নৌকো মিস্ত্রি জানে কথা, কত নদী এক হলে অনুভবে আসে প্রেম। কত নৌকো এক হলে ঘটে হৃদয়ের নদী সংস্করণ। ভাস্কর্য। যে দুঃখের কথা বলছি তার সঠিক কোনো ভাস্কর্য নেই। খননের পর প্রথম কোদালটি যেভাবে নীরব ও একা হয়ে যায় এক সময়, তার সাথে দুঃখের সখ্যতা থাকতে পারে ভাবি। সমগ্র অতীতের তাম্র মুখ, তামাটে হাওয়ায় বিবর্ণ, এলাকার রোদে বদ্ধ নির্মাণের সৌরভ, কিংবা সেই সব রত্নমঠের প্রান্তর জুড়ে ঘাসের গালিচা, এসবই অতীত। ইট থেকে খসে পড়া চুন ও চিনির ইতিহাস। আসলে দুঃখের কোনো সঠিক ভাস্কর্য নেই। বুকে হাত রাখলে শুধু শোনা যায় আমাদের শোকের আবহ, চুন ও চিনির এক অনিচ্ছক রসায়ন। রূপকথা। আমার হাত ধরবার মতো কোনো রূপকথা নেই। নেই কোনো শৈশব মনে পড়বার মতো। হাতে হাত ধরে চলে যায় যেমন পরস্পর বিরোধী কিছু স্মৃতি, তেমনি মিলেমিশে প্রতিবেশী মেঘ ও কুয়াশা। রূপকথার বারবারন্ত ছিল যে গ্রামে, সেখানে উত্তরের হাওয়া আকাশকে ধুয়ে মুছে আরো তুঘুরু করে শীতের খাতিরে। দু চোখ বুঝে আমি সে পথেই নিজেকে যেতে দেখি। কুয়াশার উপর ঠায় দাঁড়িয়ে থাকে যার ছায়া। নায়রি ঘাট। পারলিক বেদনা আর মোরা কাটে সংসার অববাহিকায়। বহু নদীর কলহের পর দাঁড়িয়েছে এই সম্পর্কের নোঙর। নায়রি ঘাট কতকাল শুনবে আকাশের আতুর কাহিনী। এক নৌকা বয়ে নেয় কয়েক সংসার, নবরার জল চোখ। তাকে কি আর শোনাবো নতুন সংসার কি দিল? ক্রমশ ধাওয়া করে ক্ষয়ের বদ্বীপ, চন্দ্ররোগে আক্রান্ত উঠোন। জ্যোৎস্না হতে সরে সরে যায়। দূরত্বের উন্মাদ ছিপ ডুবে না সম্পর্কের জলে। ভাঙে সড়কপথ, যান টার্মিনালের মেলামেশা। উর্বর অববাহিকা ছেড়ে এক দূরগামী রেলপথ ছুটে যায় নতুন সম্পর্কে। শত শত নষ্ট জংশনের ভিড় জীবনে করে আনাগোনা।
সেই অপেক্ষারত নায়েরি ঘাট কত দূরে সরে গেছে জানি না।